আনবক্স করতে যাচ্ছি। এটা মানে সত্যি কেমন ফোন আমি আগে দেখি নাই, তারপর আজকে দেখার চেষ্টা করতেছি। এটা একটা সিমটেকও আছে। আপনাদের কাছে আমাদের কাছে ইন্টারন্যাশনাল সব ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবল। আপনারা চাইলে আমাদের কাছে স্টকে এসে কিনতে পারেন অথবা বাসায় বসেও পারচেস করতে পারবেন। নাথিং 3A বক্স, ওয়েলকাম নাথিং। কালারটা কি ব্ল্যাক? ভাই মার্কেটে এক পিসি আছে, তো অবশ্যই ব্ল্যাক কালার। এই হচ্ছে ফোন। এটার সাথে সরঞ্জাম হিসাবে থাকতেছে একটা কেবল আর